কি ফাস্ট টানা দিচ্ছে ছেলে দুটো। আস্তে টানা দিতে আমার ওটা সময় দিচ্ছে না। আমাদের দাঁড়িয়াল ভাই লুক মানে বুঝলি তো মুতুল। Wow, nice fishing, nice fish, nice fish, nice fish. Wow, কতগুলো মাছ পড়িছে। Oh, nice, nice. Wow, এগুলো চিংড়ি মাছ আমাদের গ্রামীণ পরিবেশে চিংড়ি মাছ আর কি। ও অনেক নাইস ফিশিং ভাই। Wow, nice. অনেকগুলো চিংড়ি মাছ তো। রং বেরঙের মাছ, কাঁকড়া আছে, মাছ আছে, গুলে মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া। ও নাইস ফিশ।